নষ্ট হয়ে গেলে রানিং কীভাবে ঘোরাবেন সেটা আপনারা রিপেয়ারিং এটা দেখলে ভালো বুঝতে পারবেন, না দেখলে কিছুই বুঝতে পারবেন না। দেখবেন, দেখি কাজ করবেন। থ্রি ফেজ মোটর পাম্পের যেই তাছাড়া এখন আর বিলে ক্ষমতা লগা মাইকি গাড়ি কাজ আছে, কি দরকার? না না, একটু সাইজ করেছি নিজে, কোম্পানির মাল, কোম্পানির যে মাল আছে না সে মালের সঙ্গে মেজারমেন্ট হচ্ছে না। নিজে বানতে গেলে মোটামুটি 40-42 গেজের তার লাগবে, ও তার আমাদের বহরমপুরেও পাশে নেই, ও সিঁড়ি চলে যাবে। অয়েল স্টার্টার বলছি তো, তুমি সঙ্গে রাখবে, আমি যাব গাড়িতে একটু তেল মোটর রানে পড়ে গেলে চলো সেটা দিয়ে দেবো। স্টার্টার যদি না থাকে এইটা আমি তো বলছি তো, বলছে বসে না, রানিং কয়েলটা পাল্টালে ঠিক হয়ে যাবে। এই মালটা আমি দেখি ওকে, কিন্তু ওইখানে বসে থাকতে দেখি C1 C1 A1 B1 A2 B2 C2 L1 লাল তার, L3 হলুদ তার, না না L2 হলুদ তার আর L3 নীল তার। এখানে উল্টো দেওয়া আছে কালো তারের বদলে নীল তার, এটা আপনারা খেয়াল করে নেবেন। মেন হচ্ছে A1 B1 C1 C2 সিরাজ না পারলে তোমার জনমুদ্দার একটা পাম্পের থ্রি ফেজের মোটর রিপেয়ারিং করা হচ্ছে। যে এই দিক দিয়ে পানি আসছে এবং এমনি দিয়ে উঠে যাচ্ছে, তারপরে একটু এমনি চলে যাচ্ছে, পাম্পে ছড়ে যাচ্ছে। হ্যাঁ, মেশিনটা নিয়ে আনার ব্যবস্থা করুন, তোমরা বললা মেশিন দিবে না, না হলে যা 1000 টাকা বাঁচতো সেটা তার দেখুন আমাদের ম্যাক্সিমাম এটা 1500 হাইস্ট খরচ হলে 1500 যাবে। তারপর আপনারা বলেছিলাম কি দেখি কম হয়ে যাবে আর একটু, তাই বলেছিলাম। ও কিন্তু আগে 1500 টার্গেট দিয়ে বললো তো আশরাফ যে ওকে আমি এরকম বলেছি, তো শুধু মেশিনটা লেগে দিলে মেশিন ভাড়াতে তোমার হয়ে যেত, কাজ তো আমি করে দিত। হ্যাঁ, 1500 টাকা কোনো ব্যাপার হলো নাকি? মেশিনটা ভাঙবে আমি এর আগে সেদিন দিয়েছি। তাহলে যেটা বললেন ওই মুকলেস কি, তাহলে মেশিন তো না অন্য জনা থেকে আসতে হবে না, ওয়ান মেশিন নাই তাহলে নিবে, কারণ যে লেবার যে কাজ করাবে মেশিন ভাড়া আছে, ভাড়া নি আমি করে দিচ্ছি সম্পূর্ণ। এটা হতো ওটা লাইনটা তুল দিলে জিজ্ঞেস করেন তুললো।
এটা 63 অ্যাম্পিয়ারের ফ্যান্সি, দুইটি 63 দেন। আর এগুলারে গ্রিস না দিলে স্পার্কিংটা বেশি হয়। নেকড়া হ্যাঁ যে ভেস্ট লেন একটু চেক করে দেয় নাকি গ্রিস? এ নতুন মাল তো গ্রিস দেয়নি। স্প্রিং গুলো তো সবগুলো স্প্রিং গুলো 63 অ্যাম্পিয়ার ফ্যান্সি তো তাই গো যে ধানের কোনটা কেমন থাকে? না বড় বাড়িতে কালো পুলিশে